আজকে আমি তোমাদেরকে মাছ দেখাবো। এই যে মাছ, ওই যে আর হলুদটা ওই যে হলুদটা। এর মধ্যে কি কি মাছ আছে তোমার? এর মধ্যে আছে পিঙ্ক, হলুদ, একটা নাম চিংড়ি, একটা নাম পিঙ্ক। কি নাম আছে তোমার মাছের? একটা নাম চিংড়ি, একটা নাম পিঙ্ক। কোনটা চিংড়ি দেখাও তো আমাকে। চিংড়ি হলো গোলাপটা। গোলাপিটা? হ্যাঁ। কোথায় ঘুমাচ্ছে নাকি? না, ওই যে ওই যে এই যে